জন্মের পরে কয়টি বছর কাটছিল বেশ সুখে। একটাই মেয়ে, বাবা মা তাই আগলে রাখত বুকে। আদুরে ছিলাম, ভুল করলেও তাই কেউ দিত না বকা। আবদার সব মিটত নিমেষে, কাটছিল একা একা। তোর কথা সেই প্রথম শুনি, মনে পড়ে সেই দিনটা। ভাই হয়েছে কথাটা শুনেই খারাপ হয়েছিল মনটা। মনে হলো যেন এবার হয়তো সব ভাগ হয়ে যাবে, আমার ভাগের আদরটুকু হয়তো ও কেড়ে নেবে। সংশয়ে পরে কেঁদে ফেলি। মাকে দেখতে যাব কবে? বাবা বললেন রোববার হলে মার কাছে নিয়ে যাবে। ঠিক পরদিনই রবিবার ছিল, আমি গেলাম নার্সিং হোমে, দেখলাম মা শুয়ে আছে বেডে, কাতর হয়ে ঘুমে, ওরা ডাকতে দিল না। মা তো ভীষণ ক্লান্ত এখন, তাই বাবা তোয়ালে মুড়িয়ে নিয়ে এলো তোকে, বলল এ দেখ ভাই। আমি কিছু বলার আগেই আমায় বিছানায় তুলে দিল, তারপর সেই ছোট তোকে আমার কোলেই শুয়ে দিল। ও মা, এ তো ছোট পুতুল, আবার নড়ে চড়ে আর কাঁদে। আমি এত খুশি হলাম যেন চাঁদ পেয়ে গেছি হাতে। ছুঁয়ে দেখলাম শরীরটা তোর, খুব নরম আর তুলতুলে। তোকে পেয়ে মন খারাপের কথাই গেলাম ভুলে। বাবা বললেন বাড়ি যেতে হবে, আমি দিলাম ঝুড়ে কান্না। ভাই না নিয়ে কোনো মতেই ফিরবো না আমি ঘরে, সবাই বোঝালো, আর দুটো দিন থাকতে হবে সবুর করে। দুদিন বাদেই মা আর ভাই দুজনেই ফিরবে ঘরে। ওদের কথাকে সত্যি করেই মা তোকে নিয়ে চলে এলো, আমি তো আবার দিদি হয়ে গেছি, দায়িত্ব বেড়ে গেল। সারাদিন ধরে মায়ের পিছনে ঘুর ঘুর করে মরি, তোকে খাইয়ে দেওয়া স্নান করানোর দারুণ বায়না করি। আস্তে আস্তে বড় হলি তুই, মুখে ফুটল আধা বলি, ছোট কথাগুলো শিখলি বলতে, মা বাবা এইগুলি। তারপর যবে আধো আধো স্বরে বললি প্রথম দিদি, সেদিনের কথা মনে পড়ে গেল, আজও আনমনে কান্দি। অপেক্ষা করে থাকতাম বসে, কখন আবার উঠবি ডেকে, কেউ পারতই না আলাদা করতে আমাকে তোর থেকে। আজ এত বছর বাদেও তোকে একইভাবে আগলাই, তোর ভালো কিসে মন্দ বা কিসে সবটুকু ভেবে যাই। আমি সেদিন বুঝেছি আমার জীবনে তুই কতখানি ছিলি, সেই যে বছর পড়ার জন্য হোস্টেলে চলে গেলি। এক একটা দিন বছরের যেন এক যুগ মনে হতো। তোকে দেখার জন্য মাঝে মধ্যেই মন খারাপ হয়ে যেত, সেবার রাখিতে তোর নাম করে একাই জ্বালিয়ে বাতি অনুভব করি, আমি আদতেই কতটা ভাগ্যবতী। ঈশ্বর আমায় অনেকখানি ভাগ্য দিয়েছে, তাই সারা জীবনে সেরা উপহার হিসেবে পেয়েছি ভাই। ছেলেবেলায় যে আসবে বলে মন খারাপ হয়েছিল, সেই তো এসে আমার জীবন আনন্দে মুড়ে দিল। ভেবেছিলাম যে এসে আমার ভালোবাসা কেড়ে নেবে, বুঝতে পারিনি সেই সব থেকে বেশি ভালোবাসা দেবে। খুনসুটি করি তোর সাথে, করি ঝগড়া মারামারি, তোকেই আবার দিনের শেষে ভীষণ ভরসা করি। আশিস দি তোকে, এগিয়ে যা তুই স্বপ্নকে পাড়ি দিয়ে, আমার হাতে বাধা রাখি থাক তোর রক্ষা কবচ হয়ে। বিধাতার কাছে প্রার্থনা শুধু, তোকে যেন রাখে ভালো, তোর জীবনটা করুক উজ্জ্বল, রাখি পূর্ণিমার আলো।